হ্যালো বন্ধুরা, আজকের পর্বে আমরা দেখব কিভাবে পাইচার্ম ফ্রেশ ইনস্টল দিতে হয়। ওকে, সো আমি পাইচার্মে অফিসিয়াল পেজে আছি, দেখতে পাচ্ছেন jetbrains.com/pycharm। এখানে কুকিজ শো করতেছে, ইয়েস আই এগ্রি। ওকে, ক্লোজ। ওকে, ওদের হোম পেজে দেখতে পারবেন the Python ID for professional developers download. So এখানে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে প্রফেশনাল আর একটা হচ্ছে কমিউনিটি। আমরা ইউজ করব কমিউনিটি ডাউনলোড। Start downloading. Okay. আশা করি ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, দেখা যাক ইনস্টল হয় কিনা, কারণ এখানে এখনো পপ আপ বক্সটা শো করতেছে। আচ্ছা, যাই হোক, আমরা ট্রাই করি। সো পাইচার্ম কমিউনিটি, হ্যাঁ এবার হয়ে গেছে। ক্লোজ পাইচার্ম কমিউনিটি। সবসময় সফটওয়্যার ইনস্টল দেওয়ার পূর্বে একটা জিনিস মাথায় রাখবেন, ভেরিফাইড পাবলিশার। হ্যাঁ, এই জিনিসটা একটু দেখে নেবেন আসলে কোন কোম্পানির। হ্যাঁ, একটু ভালো হয় দেখে নেবেন। সো আমরা ডাউনলোড করছি JetBrains থেকে, ভেরিফাইড পাবলিশার JetBrains। ইয়েস, নেক্সট। ওকে, নেক্সট। Create a desktop shortcut. Okay. Add launcher to path. Yeah, that's okay. So I want to manually reboot later, but চলুন আমরা এখনই reboot now. Okay, so আমরা চলে আসলাম। চলুন ওপেন করি পাইচার্ম কমিউনিটি, দেখা যাক। I confirm, continue, don't send, light version, skip remaining, and আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের পাইচার্মের হোম পেজ প্রথম অবস্থায়। সো আমরা প্রথমত দেখে নিব এটা ঠিকঠাক মতো ইনস্টল হয়েছে কিনা। সো চলুন ট্রাই করি। ক্রিয়েট প্রজেক্ট, আমরা প্রজেক্টের নাম দিচ্ছি create scanning file to index। সো আমরা যেটা করব, রাইট ক্লিক করব, নিউ, এন্ড আমরা এখানে ক্রিয়েট করব পাইথন ফাইল। আমাদের ফার্স্ট অথবা টেস্ট ফাইল .py আমরা টেস্ট করব আসলে ঠিকঠাক মতো হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন, ওকে, টেস্ট ফাইল। সো প্রিন্ট hello world। এখন এটা ইন্ডেক্সিং করছে। আপনারা দেখতে পাচ্ছেন হ্যালো ওয়ার্ল্ড। সো আমরা ঠিকঠাক মতো পাইচার্ম ইনস্টল করতে পেরেছি। ওকে, সো এখানে আমাদের কিভাবে ইনস্টল করতে হয় আমরা দেখে নিলাম। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওগুলোতে। ধন্যবাদ।